ওয়েলকাম ব্যাক স্টুডেন্টস টু মাই চ্যানেল কানা স্টাডি চ্যানেল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আমাদের ইউনিট 2 লেসন ক্লাস 7-এর দ্য বুক অফ নেচার ইউনিট 1 আমাদের পড়ানো হয়েছিল, দ্য বুক অফ নেচার রিটেন বাই জওহরলাল নেহরু। তো লেটস রিড। আমরা আজকে এটা পড়বো। অ্যাক্টিভিটিগুলো তোমাদের করানো হয়ে গেছে, ওগুলো তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, যাতে করে নোটিফিকেশানটি সর্বপ্রথম তোমার ফোনে চলে যায়। আর যারা অলরেডি করে রেখেছো সাবস্ক্রাইব, তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। নাও উইল রিড। ওকে, তো দেখো, ইউ রিড হিস্টোরি ইন বুকস, ঠিক আছে? তো এবার লেখক কী বলছেন ওনার মেয়েকে, যে তুমি ইতিহাস পড়ো বইয়ে। বাট ইন ওল্ড টাইমস ওয়েন মেন ডিড নট এক্সিস্ট সিওরলি, কিন্তু পুরোনো সময়গুলিতে বা পুরোনো যুগে যখন মানুষেরা কী করতো না, কী ছিল না, ডিড নট এক্সিস্ট, বিদ্যমান ছিল না, সিওরলি নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, যখন কোনো বই লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন্ড দেন, তাহলে আমরা কিভাবে খুঁজে বার করব যে তখন কি হয়েছিল, মানে তখন কিভাবে মানুষজন বা পশু পাখি কীভাবে থাকতো সেগুলো আমরা কিভাবে জানবো। উই ক্যান নট মিয়ারলি সিট ডাউন, আমরা কেবলমাত্র বসে থাকতে পারি না, অ্যান্ড ইম্যাজিন এভরিথিং, এবং ভাবতে পারি না সব কিছুকে। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইম্যাজিন এনিথিং উই ওয়ান্টেড টু, এবং এটা খুবই একটা মজার আমাদের জন্য ভাবা যে কোনো কিছু উই ওয়ান্টেড টু, যেগুলো আমরা চাই, অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেরি টেলস, এবং সেই রূপকথা যে গল্পগুলো, সেই সুন্দর সুন্দর রূপকথার গল্পগুলোকে কী করা, উড দাস মেক আপ, ঠিক আছে, সেগুলোকে পুরোপুরিভাবে জানা, সেগুলো তৈরি করা, সেই তৈরি করা বা সেগুলো সম্বন্ধে আমরা কিন্তু কিছুই কী করতে পারি না, আমরা জাস্ট ইম্যাজিন করতে পারি। ইম্যাজিন করা মানে হচ্ছে কি, থিংস অ্যাবাউট সামথিং, ঠিক আছে, কল্পনা করা। বাট দিস নিড নট বি ট্রু অ্যাজ ইট উড নট বি বেসড অন অ্যানি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, কিন্তু এটা জরুরি নয় যে যেটা সত্য, ইট নট বি বেসড অন মানে হচ্ছে অন অ্যানি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, যেগুলো আমরা দেখেছিলাম বা দেখেছি, সেই জিনিসগুলোকে কিসের ওপর নির্ভর করে বা কিভাবে হয়েছে, এগুলো জরুরি নয় যে এগুলো সবই সত্যি হবে। বাট অল দো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, কিন্তু যদিও আমাদের কাছে আর একটা বিষয়, যেটা হচ্ছে বই ছিল না, লেখা হয়নি তখন, ইন দোজ ফার অফ ডেজ মানে অনেক দূরের সময় বা অনেক বহু প্রাচীনকাল আগে। ফর্চুনেটলি উই হ্যাভ সাম থিংস which tell us a great deal as well almost as a book would, এবং ভাগ্যবশত কী হয়েছে, কিছু সময় কিন্তু আমাদেরকে বলা হয়ে থাকে, যে কি বলা হয়ে থাকে, অ্যাজ এ গ্রেট ডিল, হ্যাঁ, অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, যেটা তোমার একটা বইয়ের মধ্যে দেওয়া থাকে। উই হ্যাভ রকস অ্যান্ড মাউন্টেন্স, কথাটার মানে কিন্তু বুঝতে হবে, ইট ইজ ভেরি ক্রিটিক্যাল। ওকে, তোমাদের এই লেসনটা কিন্তু একটু টাফ, তোমাদেরকে লাইন বাই লাইন ব্যাপারটা বুঝতে হবে। এখানে ন্যারেটর বোঝাতে চাইছেন যে আমাদের প্রাচীন যুগে, মানে অনেক সময় আগে, তখন তো বই ছিল না, তখন আমরা কি থেকে আমরা জানতে পারি যে অবশ্যই এগুলো ছিল, বা এগুলো কী থেকে কী সৃষ্টি হয়েছে, এগুলো সম্বন্ধে কিন্তু ন্যারেটর ডেসক্রাইব করছেন। তো পরের লাইনে দেখো, তাহলে বুঝতে পারবে। উই হ্যাভ রকস, আমাদের কাছে কি আছে, বই ছিল না তো কী হয়েছে, আমাদের কাছে পাথর ছিল, রকস মানে পাথর, স্টোনস, বিগ স্টোনস, অ্যান্ড মাউন্টেন্স মানে কি, পর্বত ছিল, অ্যান্ড আমাদের কাছে আছে সিজ মানে সমুদ্র, অ্যান্ড স্টার্স মানে তারা, অ্যান্ড বা নক্ষত্র, অ্যান্ড রিভার্স অ্যান্ড ডিজার্টস, রিভার্স হচ্ছে নদী, ডিজার্টস হচ্ছে মরুভূমি, অ্যান্ড ফসিলস অফ ওল্ড অ্যানিমালস, এবং পুরনো যে পশুদের যে জীবাশ্ম, সেগুলো আমাদের কাছে রয়েছে। দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্টস আর্লি স্টোরি, এবং এগুলি এবং অন্যান্য জিনিসগুলো আমাদের বইয়ে কী হয়ে থাকে, ফর দ্য আর্টস আর্লি স্টোরি, পৃথিবীর পুরনো গল্পগুলো যেন আমাদেরকে ভাবিয়ে থাকে। অ্যান্ড দ্য রিয়েল ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দিস স্টোরি ইজ নট মিয়ারলি টু রিড অ্যাবাউট ইট, এবং সত্যি কথা বলতে কি, যে এই গল্পগুলো জানতে গেলে নট মিয়ারলি টু রিড, শুধুমাত্র পড়লে হবে না, অ্যাবাউট ইন ইট আদার পিপলস বুক, অন্যান্য লোকের বইয়ে, বাট টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার,
তাহলে তোমাকে কিন্তু কী করতে হবে না প্রকৃতির বইটা কিন্তু ফলো করতে হবে ইটসেলফ। এটার জন্যে ইউ উইল আই হ্যাভ শোন বিগেন টু লার্ন হাউ টু রিড দিস স্টোরি। তুমি নিশ্চয়ই, আমি আশা করছি যে তুমি জানতে পারবে হাউ টু রিড, কীভাবে পড়তে হয় দিস স্টোরি ফ্রম দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, কীভাবে পড়তে হয় সেই পাথর এবং পর্বত সম্বন্ধে। ইম্যাজিন হাউ ফ্যাসিনেটিং, এবং ভাবো এটা কতটাই না ফ্যাসিনেটিং মানে হচ্ছে আকর্ষণীয়, কতটাই না অ্যাট্রাকটিভ হতে পারে ইট ইজ। এগুলো তোমরা পাশে পাশে যেগুলো কঠিন যে ওয়ার্ড রয়েছে সেগুলো কিন্তু পাশে পাশে তোমরা সিনোনিমস, তার অ্যান্টোনিমস বা পাশে বাংলায় মানে লিখে নিয়ে তোমরা এইভাবে পড়াটা চালিয়ে যাবে, প্র্যাকটিস করবে। ওকে, তাহলে আমাদের পার্ট 1টা আশা করছি যে প্রথম যে অংশটা সেটা বুঝতে পেরেছো। এবার প্যারা চেঞ্জ করে নেক্সট লাইনে চলে আসি। এভরি লিটল স্টোন, এবং প্রত্যেক ছোটো ছোটো পাথর দ্যাট ইউ সি লাইং ইন দ্য রোড অর অন দ্য মাউন্টেন সাইড মে বি এ লিটল পেজ ইন নেচার্স বুক, এবং প্রত্যেক ছোটো ছোটো পাথর যেটা তুমি দেখতে পাও রাস্তায় পড়ে থাকে অথবা পর্বতে ধারে থাকে, মাউন্টেন সাইড, মে বি এ লিটল পেজ ইন নেচার্স বুক, সেগুলো কী হয়ে থাকে, সে প্রকৃতির বইয়ে একটা ছোট্ট পাতায় নিশ্চয়ই এটা লেখা থাকে। অ্যান্ড মে বি অ্যাবল টু টেল ইউ সামথিং ইফ ইউ অনলি নিউ হাউ টু রিড ইট, এবং অবশ্যই তোমাকে নিশ্চয়ই কিছু বলতে চাইছে যে কীভাবে তুমি এগুলোকে পড়বে। টু বি অ্যাবল টু রিড অ্যানি ল্যাঙ্গুয়েজ, এবং তুমি কীভাবে, এবং তুমি কোন কোন ভাষার উপরে তুমি সক্ষম, হিন্দি অর উর্দু অর ইংলিশ, ইউ হ্যাভ টু লার্ন ইউর অ্যালফাবেট, তুমি হিন্দি বলো, উর্দু বলো, ইংলিশ বলো, এগুলো কিন্তু তোমার প্রত্যেকটার কিন্তু অ্যালফাবেট অর্থাৎ বর্ণমালাগুলো তোমাকে শিখতে হবে। সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন, এবং অবশ্যই তোমাকে সেই বর্ণমালাগুলো জানতে হবে, প্রকৃতির বর্ণমালাগুলো কীভাবে, কী জানার আগে, বিফোর ইউ ক্যান রিড হার স্টোরি ইন হার বুকস অফ স্টোন অ্যান্ড রক, তোমার যে গল্পগুলো রয়েছে পাথর এবং বড় বড় যে রক অর্থাৎ বড় বড় যে পাহাড়, পাথরগুলো যে বইগুলো রয়েছে সেই বইগুলোর সম্বন্ধে, গল্প সম্বন্ধে কিন্তু তোমাকে জানার আগে অ্যালফাবেটগুলো কিন্তু জানতে হবে। ইভেন নাও পারহ্যাপস ইউ নো এ লিটল হাউ টু রিড দিস, এমনকি তোমাকে কী করতে হবে, হয়তো তোমাকে জানতে হবে লিটল হাউ টু রিড দিস, হ্যাঁ, অথবা সংক্ষেপে জানতে হবে ইফ ইউ সি এ লিটল রাউন্ড শাইনি পেবেল, যদি তুমি একটা গোল চকচকে একটা নুড়ি পাথর দেখো, হ্যাঁ, এই প্যাবেল বলতে আমরা যদি আমাদের এরকম ভাষায় যদি আমরা দেখি বোল্ডার যেটাকে বলি, ছোটো ছোটো নুড়ি, ডাজ ইট নট টেল ইউ সামথিং, সেটা কি তোমাকে কিছু বলে না? হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি উইদাউট অ্যানি কনসার্নস, without any concern and shiny without any concerns। এই যে তাহলে কিভাবে এটা গোল এবং স্মুথ মানে খুব সচ্ছল, তারপরে শাইনি চকচকে হয়ে যায়, উইদাউট অ্যানি কনসার্নস অর রাফ এজেস, কোনো ধরনের কি না ধারালো কোনো প্রান্ত ছাড়া, মানে রাফ মানে হচ্ছে তোমার কি বলে ওটাকে, খুব কর্কশ আর কি। ইফ ইউ ব্রেক এ বিগ রক ইন্টু স্মল বিটস, যদি তুমি একটা বড় পাথরটাকে ভাঙো, টুকরো করো, ইচ বিট ইজ রাফ, প্রত্যেকটা টুকরো কী হতে পারে, খুবই নলখবরে হতে পারে, খুব এবড়ো খেবড়ো হতে পারে। ইচ বিট ইজ রাফ, প্রত্যেকটা যে অংশ সেটা খুব এবড়ো খেবড়ো হতে পারে। অ্যান্ড হ্যাজ কনসার্নস অ্যান্ড রাফ কনসার্নস অ্যান্ড রাফ এজেস, এবং তার প্রান্তগুলো এরকম হতে পারে এবড়ো খেবড়ো। ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পেবেল, কিন্তু প্রত্যেকে কিন্তু কখনো স্মুথ একটা সুন্দর একটা মানে স্মুথ মানে সচ্ছল একদম পুরোপুরি সেরকম কিন্তু একটা নুড়িতে হবে না, এটা দেখতে মনে হবে না যদি টুকরো টুকরো করে ভাঙা হয়। হাউ দেন ডিড দ্য পেবেল বিকামস রাউন্ড, তাহলে কীভাবে একটা নুড়ি গোল হয়ে আসে, অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি, এবং খুব সুন্দর মসৃণ এবং চকচকে হয়ে আসে। ইট উইল টেল ইউ ইটস স্টোরি ইফ ইউ
হ্যাভ গুড আইস টু সি অ্যান্ড ইয়ার্স টু হেয়ার ইট, যদি তোমার একটা চোখ থাকে দেখার এবং কান থাকে এটা শোনা, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে কীভাবে এটা হয়। ইট টেলস ইউ দ্যাট অনস আপন আ টাইম, এটা তোমাকে বলে থাকে একদা এক সময়ে, ইট মে বি লং এগো, এটা হতে পারে অনেক দীর্ঘ সময় আগে, ইট ওয়াজ এ বিট অফ এ রক জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক, ইট ওয়াজ এ বিট অফ এ রক, হতে পারে এটা একটা ভাঙা পাথরের টুকরো, জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক, যেরকম ধরো তুমি একটা বড় পাথরকে ভেঙে ফেলো, অর স্টোন উইথ প্লেন্টি অফ এজেস অর কনসেন্টস, অথবা হতে পারে কোনো একটা পাথরে তোমার প্রান্ত বা অনেক যে প্লেন্টি অফ এজেস মানে অনেক প্রান্ত বা কিনারাগুলো, প্রবাবলি ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড, হতে পারে এটা কোনো পর্বতের পাশেই পড়েছিল, দেন কেম দ্য রেন অ্যান্ড ওয়াশ ইট ডাউন, এবং তারপর হয়তো বৃষ্টি হয়েছে, তারপর ধুয়ে এটা নিচে পড়ে গেছে টু দ্য লিটল ভ্যালি, কোনো ছোট্ট উপত্যকা দিয়ে, ওয়্যার ইট ফাউন্ড এ মাউন্টেন, যেখানে তোমার দেখা গিয়েছিল একটা পর্বতের কাছে, স্ট্রিম হুইচ পোস্টেড অন, যেটা হয়তো বয়ে চলে এসে পর্বত দিয়ে একটা নদীর ধারা, অ্যান্ড অন টিল ইট রিচ এ লিটল রিভার, এবং সেটা চলে গিয়েছিল হয়তো একটা ছোট্ট নদীর কাছে, অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট টু দ্য বিগ রিভার, এবং সেই ছোট্ট যে নদীটা সেটাকে নিয়ে চলে যায় সে বড় নদীতে, অ্যান্ড অল দ্য হোয়াইল ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার, এবং এইভাবে ঘুরতে ঘুরতে কোথায় চলে যায়, নদীর মাঝখানে চলে যায়, অ্যান্ড ইটস এজেস ওয়্যার অন অ্যাওয়ে, এবং এর প্রান্তগুলো কী হয়ে থাকে, জীর্ণ খেয়ে যায়, ঠিক আছে, অ্যান্ড ইটস রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি, এবং এর যে এবড়ো খেবড়ো যে সারফেসটা মানে উপরিতলটা সেটা কী হয়ে যায়, স্মুথ মসৃণ এবং চকচকে হয়ে যায়, সো ইট বিকেম দ্য পেবেল দ্যাট ইউ সি, এবং এইভাবেই সেই নদীটাকে তুমি দেখতে পাবে কীভাবে হলো, সামহাউ দ্য রিভার লেফট ইট বিহাইন্ড, হতে পারে যে কখনো কী করে নদীরা ওকে ছেড়ে দেয়, অ্যান্ড ইউ ফাউন্ড ইট, এবং তুমি এটাকে দেখতে পাও, ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, এবং যদি সেই নদীটি একে বয়ে নিয়ে যায়, বহন করে নিয়ে যায়, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার টিল অ্যাট লাস্ট, এবং এটা ধীরে ধীরে ছোট থেকে ছোট হতে থাকে শেষ পর্যন্ত, at last it became a grain of sand, অবশেষে এটা একটা কিসে পরিণত হয়ে যায়, বালিতে পরিণত হয়, অ্যান্ড জয়েন্ড ইটস ব্রাদার্স অ্যাট দ্য সি সাইড, এবং জয়েন করে থাকে এর ভাইগুলোর সঙ্গে, ভাই বলতে এখানে কিন্তু ক্যারেক্টারাইজ করেছেন ন্যারেটর তোমার ওই ছোটো ছোটো নুড়ি বালিগুলোকে, অ্যাট দ্য সি সাইড, সমুদ্রের ধারে, টু মেক এ বিউটিফুল বিচ, এবং তৈরি করে একটা সুন্দর যে নদীর ধারগুলো হয় প্রান্তগুলো, হোয়ার লিটল চিলড্রেন ক্যান প্লে, এবং যেখানে ছোট্ট বাচ্চারা খেলে, অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দ্য স্যান্ড, এবং ক্যাসেল তৈরি করে, ক্যাসেল বলতে দেখো ওয়ার্ড নোটে লেখা আছে ফোর্স, ছোটো ছোটো দুর্গ বা গড় তৈরি করে থাকে সেই বালিতে, ইফ এ লিটল পেবেল ক্যান টেল ইউ সো মাচ, যদি তোমাকে একটা ছোট্ট নুড়ি পাথর এত কিছু বলতে পারে, হাউ মাচ মোর কুড উই লার্ন ফ্রম অল দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, তাহলে আমরা কত কিছুই না জানতে পারি সে পর্বত এবং পাথরগুলো থেকে, অ্যান্ড দ্য মেনি আদার থিংস উই সি অ্যারাউন্ড আস, এবং আরও বিভিন্ন জিনিস এগুলো আমরা আমাদের চারিপাশে দেখতে পাই। তো এইভাবে আমাদের পড়াটা শেষ হয়ে গেল। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নতুন করে আরও তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। এরপরে আমরা অ্যাক্টিভিটিগুলো করব, আর তারপরে তোমার অনেক কাজ আছে। সো কিপ ওয়াচিং অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।